পেখম রেডিও কলকাতা এতে রেখো দুই খান তোমার মন তুমি দিও জুড়াতে মন প্রাণ এসে গেল পেখম রেডিও কবিতা কথায় গানে সংলাপি মায়া টানে সকলের আদরণীয় পেখম রেডিও নমস্কার, পেখম রেডিও কলকাতা স্বাগত জানাচ্ছে আপনাকে। পেখম রেডিও মানেই কবিতা, আবৃত্তি, গান, বাজনা, নাটক, গল্পপাঠ, বিষয় ভিত্তিক আলোচনা, বেড়ানোর হদিশ, ছোটদের অনুষ্ঠান, এই সব নিয়ে সম্পূর্ণ পারিবারিক মনোরঞ্জন। পেখম রেডিও। নমস্কার, আমি সোমা, রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা শুনছেন পেখম রেডিও। এক ভয়ঙ্কর অতিমারির আবহে পেখম রেডিওর এই অনুষ্ঠান আরম্ভ হয়েছিল। সেই অতিমারি থেকে আমরা এখনও কিন্তু বেরিয়ে আসতে পারিনি। সেই সঙ্গে নানাবিধ সমস্যা আমাদের জীবনকে বিপর্যস্ত করে তুলেছে। আর এই অস্থির সময়ের মধ্যেই আমাদের অনুষ্ঠান কিছু সংস্কৃতিপ্রেমী মানুষ, সেই সঙ্গে আমাদের পারিপার্শ্বিক তথা বিশ্বে যাঁরা আছেন, যাঁরা পেখম রেডিওকে ভালোবাসেন, নিয়মিত অনুষ্ঠান শোনেন, তাদের সকলকে মানসিক দিক থেকে একটু ভালো রাখার জন্য এই অনুষ্ঠান আমরা জারি রেখেছি। চলে আসবো সরাসরি অনুষ্ঠানে। আজকের আবৃত্তায়ন অনুষ্ঠানের বিশেষ অতিথি শ্রী অরুণাভ বিশ্বাস। পেশায় একজন উচ্চপদস্থ সরকারি আধিকারিক, কিন্তু আবৃত্তি তাঁর প্রাণ। শুনে নেব তাঁর কণ্ঠে ছটি রবীন্দ্র কবিতার উচ্চারণ। এই অস্থির সময়ের মধ্যেই যে উচ্চারণ আমাদের অন্ধকারে উচ্ছ্বাসিত আলোর মতো জীবনে নিয়ে আসবে একটু শান্তির প্রলেপ, সেই কবিগুরুর কথাকে আশ্রয় করেই আজ আমাদের অনুষ্ঠান। আর সমস্ত কবিতার আবহ নির্মাণ করেছেন শীতাংশু মজুমদার। 1883 সালে প্রকাশিত হয় প্রভাত সঙ্গীত কাব্য। এই কাব্যগ্রন্থের একটি কবিতা হল নির্ঝরের স্বপ্নভঙ্গ, যেখানে প্রকৃতির অকৃপণ দান কবি আনন্দ চিত্তে গ্রহণ করছেন। কবিতায় কবি যেন গ্রহিতা আর প্রকৃতি হচ্ছে দাতা। শুনে নেব নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতাটি এ সময়ে সুপরিচিত বাচিক শিল্পী অরুণাভ বিশ্বাসের কণ্ঠে। আজিয়ে প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণীর বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠেছে দারুণ রসে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দা। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন, ভাঙড়ে হৃদয় ভাঙড়ে বাঁধন, সাথ রে আজকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ, পুথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর। আমি ঢালিব করুণা ধারা, আমি ফাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াব গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ আলাইয়া ফুল কুড়াইয়া
রাম ধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খল খল গে কল কল তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর কি কারাগার ঘোর, ভাং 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 কারা আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। মনে পড়ে সৌরাণী দৌরাণীর কথা, মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা। শৈশবের হারিয়ে যাওয়া দিনগুলোর জন্য কবির যে দীর্ঘশ্বাস, তা কোরি ও কোমল কাব্যগ্রন্থের বৃষ্টি পরে টাকরটুকুর কবিতায় কিন্তু ঝরে পড়েছে। এই কবিতায় কবির মন বর্ষণ মুখরিত দিনে বিস্তৃত যুগের উজ্জয়িনী চারিণী মালবিকার যেমন স্বপ্ন দেখে, সেই মনটিকেই আবার আরেকভাবে আমরা দেখি যে নিজের ফেলে আসা অতীতের দিকে যেন যাত্রা শুরু করেছে। কবিতা বৃষ্টি পরে টাকুর পুকুর, নিবেদনে শ্রী অরুণাভ বিশ্বাস। দিনের আলো নিবে এলো সূর্যি ডুবে ডুবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে, মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং, মন্দিরেতে কাঁসর ঘণ্টা বাজলো ঠং ঠং, ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এ পারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা, বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বা সীমানা, দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা, কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায়, মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে, কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে, তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ, মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক, বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা, মায়ের পরে সে দৌড়াত্তি না যায় লেখা জোকা, ঘরেতে দুরন্ত ছেলে করে দাপাদাপি, বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি, মনে পড়ে মায়ের মুখে শুনেছিলাম গান, বৃষ্টি পড়ে টাপুর টুকু নদে এলো বান, মনে পড়ে সুয়োরানি দুয়োরানির কথা, মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা, মনে পড়ে ঘরের কোণেই মিটি মিটি আলো, চারিদিকের দেয়াল জুড়ে ছায়া কালো কালো, বাইরে কেবল জলের শব্দ ঝুপ ঝুপ ঝুপ, দস্যি ছেলে গল্প শুনে একেবারে চুপ, তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান, বৃষ্টি পড়ে টাপুর টুপু নদে এলো বান, কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কোথা, শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা,
সেদিনও কি এমনই তর মেঘের ঘটাখানা, থেকে এ থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা, তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে, না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে, কোন ছেলের ঘুম পাড়াতে কি গাহিল গান, বৃষ্টি পরে টাপুর পুকুর নদে এলো বান। জগতের মাঝে যিনি বিচিত্র রূপিণী তিনি কবির অন্তর্বাসিনী। এই বিশ্ব সৌন্দর্য লক্ষ্মীকে যখন কবি দেখলেন তখন লাভ করলেন নবজন্ম। চিত্রা কাব্যগ্রন্থের কবিতা জীবন দেবতা, কবির উপলব্ধিতে যিনি অন্তর্যামী তিনিই জীবন দেবতা, আর তার কাছেই কবি নিজেকে নিঃশেষে সঁপে দেন অকুল শান্তির আশায়। কবিতা জীবন দেবতা নিবেদনে এ সময় সুপরিচিত বাচিক শিল্পী শ্রী অরুণাভ বিশ্বাস। ওহে অন্তরতম, মিটেছে কি তব সকল তিয়াস, আসি অন্তরে মম, দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়াছি তোমায়, নিঠুর পীড়নে নিঙাড়ি বক্ষ দলিত দ্রাক্ষাসম, কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ, গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর শয়ন তব, গলায়ে গলায়ে বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা, তোমার ক্ষণিক খেলার লাগিয়া মূরতি নিত্য নব, আপনি বড়িয়া লয়েছিলে মোরে না জানি কিসের আসে, লেগেছে কি ভালো হে জীবননাথ, আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বিজনবাসে, বর্ষা শরতে বসন্তে শীতে ধরিয়াছে হিয়া যত সঙ্গীতে, শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে, মানুষ কুসুম তুলি অঞ্চলে গেঁথেছ কি মালা পড়েছ কি গলে, আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে, কি দেখেছ বধু মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি, করেছ কি ক্ষমা যতেক আমার স্থলন পতন ত্রুটি, পূজাহীন দিন সেবাহীন রাত কত বারবার ফিরে গেছে নাথ, অর্ঘ্যকুসুম ঝরিয়ে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি, যে সুরে বাঁধিলে বিরার তার নামিয়া নামিয়া গেছে বারবার, হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি, তোমার কাননে সেচিবারে গিয়া ঘুমায় পড়েছি ছায় পড়িয়া, সন্ধ্যাবেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রুবাড়ি, এখন কি শেষ হয়েছে প্রাণেশ, যা কিছু আছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুম ঘোর, শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরাবিহীন মম চুম্বন, জীবনকুঞ্জে অভিসার নিশা আজি কি হয়েছে ভোর, ভেঙে দাও তবে আজিকার সভা, আনো নবরূপ আনো নব শোভা, নতুন করিয়া লহ আর বার চির পুরাতন মোরে, নতুন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে। হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটিনে কাহারো পিছুতে, খনিকা কাব্যগ্রন্থের উদাসীন কবিতার মধ্যেই কবির জীবন দর্শনটি কিন্তু আমরা অত্যন্ত স্পষ্টভাবে দেখতে পাই। জীবনের অনেক পথ পাড়ি দিয়ে কবিগুরু উপলব্ধি করেছেন সহজতাই হচ্ছে জীবনের মূল মন্ত্র, আর এই সহজ সুরের সাধনায়
ব্রতী হয়েছেন কবি। কবিতা উদাসীন। ফাল্গুনে রঙিন আবেশ যেমন দিনে দিনে মিলিয়ে দেয় নিরস বৈশাখের রিক্ততায়, তেমনি করেই সরিয়ে ফেলেছ হে প্রমোদা তোমার মদির মায়া অনাদরে অবহেলায়। একদিন আপন হাতে আমার চোখে বিছিয়েছিলে বিউফলতা, রক্তে দিয়েছিলে দোল, চিত্ত ভরেছিল নেশায়। হে আমার সাকি, পাত্র উজাড় করে জাদুরস ধারা আজ ঠেলে দিয়েছ ধুলায়। আজ উপেক্ষা করেছ আমার স্তুতিকে, আমার দুই চক্ষুর বিস্ময়কে ডাক দিতে ভুলে গেছ। আজ তোমার সাজের মধ্যে কোনো আকুতি নেই, নেই সে নীরব সুরের ঝংকার যা আমার নামকে দিয়েছিল রাগিনী। শুনেছি একদিন চাঁদের দেহ ঘিরেছিল হাওয়ার আবর্ত, তখন ছিল তার রঙের শিল্প, ছিল সুরের মন্ত্র, ছিল সে নিত্য নবীন। দিনে দিনে উদাসী কেন ঘুচিয়ে দিল আপন লীলার প্রবাহ, কেন ক্লান্ত হলো সে আপনার মাধুর্যকে নিয়ে। আজ শুধু তার মধ্যে আছে আলো ছায়ার মৈত্রীবিহীন দ্বন্দ্ব, ফোটে না ফুল, বহে না কলমুখরা নির্ঝরিণী। সে বাণীহারা চাঁদ তুমি আজ আমার কাছে, দুঃখ এই যে এতে দুঃখ নেই তোমার মনে। একদিন নিজেকে নূতন নূতন করে সৃষ্টি করেছিলে মায়াবিনী আমারই ভালো লাগা রঙে রঙিয়ে, আজ তারই উপর তুমি টেনে দিলে যুগান্তের কালো যবনিকা, বর্ণহীন ভাষাবিহীন। ভুলে গেছে যতই দিতে এসেছিল আপনাকে, ততই পেয়েছিল আপনাকে বিচিত্র করে। আজ আমাকে বঞ্চিত করে বঞ্চিত হয়েছ আপন সার্থকতায়, তোমার মাধুর্য যুগের ভগ্ন শেষ রইল আমার মনে স্তরে স্তরে, সেদিনকার তরুণের স্তূপ, প্রাসাদের ভিত্তি, গুল্মে ঢাকা বাগানের পথ। আমি বাস করি তোমার ভাঙা ঐশ্বর্যের ছড়ানো টুকরোর মধ্যে, আমি খুঁজে বেড়াই মাটির তলার অন্ধকার, উড়িয়ে রাখি যা ঠেকে হাতে। আর তুমি আছো আপন কৃপণতার পাণ্ডুর মরুদেশে, পিপাসিতের জন্য জল নেই সেখানে, পিপাসাকে ছলনা করতে পারে নেই এমন মরিচিকারও সম্বল। হে বন্ধু, কি চাও তুমি দিবসের শেষে মোর দ্বারে এসে, কি তোমারে দিব আনি সন্ধ্যা দিবখানি। বলাকা কাব্যগ্রন্থ। রবীন্দ্র সৃষ্টির এক গুরুত্বপূর্ণ পর্ব হল বলাকা কাব্যগ্রন্থ। সেই কাব্যগ্রন্থের একটি কবিতা দান। এই কবিতায় আমরা যেন কোথাও একটা সমর্পণের ছবি পাই। হে প্রিয়, আজিয়ে প্রাতে নিজ হাতে কি তোমারে দিবদান। প্রভাতের গান, প্রভাত যে ক্লান্ত হয় তপ্ত রবি করে, আপনার বৃন্তটির পরে অবসন্ন গান হয় অবসান। হে বন্ধু, কি চাও তুমি দিবসের শেষে মোর দ্বারে এসে,
কি তোমারে দিব আনি সন্ধ্যা দীপখানি, এ দীপের আলোয় যে নিরালা কোণের স্তব্ধ ভবনের, তোমার চলার পথেরে নিতে চাও জনতায়, এ যে হায় পথের বাতাসে নিভে যায়। কি মোর শকতি আছে তোমার যে দিব উপহার, হোক ফুল হোক না গলার হার, তার ভার কেনই বা সবে, একদিন যাবে নিশ্চিত শুকাবে তারা, ম্লান ছিন্ন হবে, নিজ হতে তব হাতে যাহা দিব তুলি, তারে তব শিথিল অঙ্গুলি যাবে ফুলি, ধুলিতে খসিয়া শেষে হয়ে যাবে ধুলি, তার চেয়ে যাবে ক্ষণকাল অবকাশ হবে, বসন্তে আমার পুষ্পবনে চলিতে চলিতে অন্য মনে, অজানা গোপন গন্ধে পুলকে চমকি, দাঁড়াবে থমকি, পথহরা সেই উপহার হবে সে তোমার, যেতে যেতে বিথিকায় মোর চোখেতে লাগিবে ঘোর, দেখিবে সহসা সন্ধ্যার কবরি হতে খসা, একটি রঙিন আলো কাঁপি থর থরে, ছোঁয়ায় পরশমণি স্বপ্নের পরে, সেই আলো অজানা সে উপহার সেই তো তোমার, আমার যা শ্রেষ্ঠ ধন সে তো শুধু চমকে ঝলকে দেখা দেয় মিলায় পলকে, বলে না আপন নাম পথেরে শিহরি দিয়া সুরে, চলে যায় চকিত নুপুরে, সেথা পথ নাহি জানি সেথা নাহি যায় হাত নাহি যায় বাণী, বন্ধু তুমি সেথা হতে আপনি যা পাবে আপনার ভাবে, না চাহিতে না জানিতে সেই উপহার সেই তো তোমার, আমি যাহা দিতে পারি সামান্য সে দান, হোক ফুল হোক তাহা গান। সব ছেড়ে যাব প্রিয়ে সমুখের পথ দিয়ে, ফিরে দেখা হবে না তো আর, ফেলে দিও ভোরে গাঁথা ম্লান মল্লিকার মালাখানি, সেই হবে স্পর্শ তব সেই হবে বিদায়ের বাণী। পূর্বী কাব্যগ্রন্থের কবিতা শেষ বসন্ত, যেখানে জগৎ ও জীবন সম্পর্কে এক অনাবিল ভালোবাসার স্পর্শ পাই। আজ আবৃত্তায়ন অনুষ্ঠানে শ্রী অরুণাভ বিশ্বাসের কণ্ঠে শুনব তার শেষ নিবেদন শেষ বসন্ত কবিতা দিয়ে। আজিকার দিন না ফুরাতে হবে মোরে আশা পুরাতে, শুধু এবারের মতো বসন্তের ফুল যত, যাব মোরা দুজনে কুড়াতে, তোমার কাননতলে ফাল্গুন আসবে বারম্বার, তাহারই একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার, বেলা কবে গিয়াছে বৃথাই এতকাল ভুলেই ছিনু তাই, হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যালোকে আমার সময় আর নাই, তাই আমি একে একে গণিতেছি কৃপণের সম, ব্যাকুল সংকোচ ভরে বসন্ত শেষের দিন মম, ভয় রাখিও না মনে তোমার বিকচ ফুলবনে, দেরি করিব না মিছে, ফিরে চাহিব না পিছে দিন শেষে বিদায়ের ক্ষণে, চাব না তোমার চোখে আখি জল পাব আশা করি, রাখিবারে চিরদিন স্মৃতিরে করুণা রসে ভরি, ফিরিয়া যেও না শোনো শোনো, সূর্য অস্ত যায়নি এখনো, সময় রয়েছে বাকি সময়ের দিতে ফাঁকি, ভাবনা রেখো না মনে কোনো, পাতার আড়াল হতে বিকালের আলোটুকু এসে আরো কিছুক্ষণ ধরে ঝুলুক তোমার কালকেশে, হাসিও মধুর উচ্চ হাসে অকারণ নির্মম উল্লাসে,
বন সরসের তীরে ভিড়ু কাঠ বিড়ালিয়ে সহস চকিত করো ত্রাসে। ভুলে যাওয়া কথাগুলি কানে কানে করায় স্মরণ, দিব না মন্থর করি ওই তব চঞ্চল চরণ। তারপরে যেও তুমি চলে ঝড়া পাতা দ্রুত পদে দোলে, নিড়ে ফেরা পাখি যাবে অস্ফুট কাকলি রবে দীরান্তেরে ক্ষুব্ধ করি তোলে। বেনু বন ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মিলাইবে গধূলির বাঁশরীর সর্বশেষ সুরে। রাত্রি যাবে হবে অন্ধকার বাতায়নে বসিও তোমার, সব ছেড়ে যাব প্রিয়ে সমুখের পথ দিয়ে, ফিরে দেখা হবে না তো আর, ফেলে দিও ভোরে গাঁথা ম্লান মল্লিকার মালাখানি, সেই হবে স্পর্শতব সেই হবে বিদায়ের বাণী। আবার আমরা ফিরে আসবো খুব তাড়াতাড়ি, সঙ্গে থাকুন, শুনতে থাকুন পেখম রেডিও।